আসসালামু আলাইকুম বন্ধু। আজ আমি আপনাদের সামনে দেখাতে চলেছি হাই স্পিড কয়েল কীভাবে বাঁধতে হয়। হাই স্পিড কুল ফ্যান, যেটা আপনারা রান্নাঘরে ইউজ করতে পারেন, এবং হাওয়া খাওয়ার জন্য যে ফ্যানগুলো ইউজ হয়, ছোটো ছোটো ফ্যান, যেগুলো মূলত চায়না থেকে প্রথম স্টার্ট হয়েছিল। ফ্যানটা কীভাবে কয়েল বানাতে হয় সেটা আজকে আপনাদের আমি ভালোভাবেই দেখাবো, যেটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে কীভাবে ওটা আমি বানাচ্ছি, এবং খুব তাড়াতাড়ি শিখে নিতে পারেন। এবং তার থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনি বাড়িতে বসেই করতে পারবেন, যার জন্য আমার চ্যানেলটা আপনারা তাহলে শুরু করতে চলেছি কীভাবে হাই স্পিড কয়েল ওয়েল্ডিং করা হয়। তো আমি প্রথমে আমি দেখে নেবো যে কী কী লাগে। তার জন্য আমরা প্রথমে নিয়েছি হাই স্পিড কোর, এবং এর সাথে যেটা লাগে পেপার, এবং 35, 36 SWG স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ ওয়্যার, তার, সেগুলো আমি বানিয়ে নিয়েছি। এগুলো আমার আর প্রয়োজন নেই, এটা আমি দেখাবার জন্য রাখলাম। আর এগুলোকে আমি সরিয়ে নেব। এবার আমি আপনাদের দেখাবো কীভাবে এগুলো এর মধ্যে রাখতে হয়, এর মধ্যে এগুলো ফিটিং করতে হয় আর কি, সেগুলো দেখাবো। তার জন্য আপনারা প্রথমে এই পেপারটাকে এইভাবে মুড়ে নেবেন। নেওয়ার পরে এর থেকে ঠিক এইভাবে লাগাবেন। মধ্যে আপনারা ভালোভাবে দেখবেন যেন 4টে গ্যাপ থাকে, 1, 2, 3, 4টে। আমরা এই 4টে গ্যাপ দিয়ে আরও একটা লাগাবো। দেখুন, দুটো আমরা লাগিয়ে নিলাম। এরপরে এতে দুরকম তার আছে, দেখবেন একটা রানিং এবং স্টার্টিং, দুরকম কয়েল হয়। রানিংয়ের জন্য আমরা ইউজ করবো 35, যেটা টার্নস আছে 480, এবং 36 যেটা স্টার্টিং আমরা ইউজ করবো। সেটার মধ্যে আছে আপনার, ধরুন টার্নস আছে 550, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে রানিং কয়েলটা আমরা এর মধ্যে লাগাবো। কীভাবে লাগাবো, রিপুটটাকে আমরা সোজা করে নেবো, কারণ যেদিকে রিপুট থাকবে সেটা কানেকশানের দিকে থাকবে। ওকে, তাহলে ফ্রেন্ড আমি শুরু করলাম। প্রথমে এইভাবে দুটোকে নেবেন, এর মধ্যে লাগিয়ে দেবেন। ঠিক এইভাবে লাগাবেন, লাগিয়ে হালকাভাবে। দেখুন, একটা আমি লাগিয়ে নিয়েছি। এরপর এটাও আমি লাগিয়ে নেব, ঘুরিয়ে নিলে সুবিধা হয়। এইভাবে লাগিয়ে দেখুন, একটা লাগানো। এরপরে এটাকে এভাবে মুড়ে দিয়েছি। হ্যাঁ, তাহলে আমরা এটা মুড়ে নিয়েছিলাম প্রথমে। এবার আমরা কি করব, এটা কিছুর মাধ্যমে এটা মুড়ে দেবো। এইভাবে দিয়ে এটা গ্যাপের মধ্যে ঢুকিয়ে নেব। এইভাবে গ্যাপের মধ্যে ঢুকিয়ে নেব, হয়ে গেল। নেক্সট এটাও এইভাবে আমরা ঢুকিয়ে নেব। নিয়ে আমরা সেম প্রসেসে আবার এটা গ্যাপের মধ্যে ভরে দেবো। আবার দেখে নেবো সাইজটা ঠিক আছে কি। দেখুন, রানিংয়ের একটা পোর্শন প্রায় হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমরা এটা লাগিয়ে নিয়েছি। নেবার পর আমরা এতে চিপ দেবো। এই চিপ এইভাবে লাগিয়ে দেবো। দেখুন, এবার চিপটা লাগিয়ে দিলাম। এই হলো চিপ, এইটাতে লাগিয়ে দিতে হবে, লাগিয়ে দিতে হবে। এরপরে আমরা এবারে প্রথমে ঢুকেছিলাম রানিংয়ের ছোটো কয়েলটা, এবারে আমরা বড় কয়েলটা লাগাবো। প্রথমে মুড়ে নিতে হবে। এবার মুড়ে নিয়ে সেম প্রসেসে লাগিয়ে নেব। চিপটাও দিয়ে দেবো।
পোর্শন, রানিংয়ের একটা পোর্শন প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, এবারে দুটো লাগাতে হবে এই সেম প্রসেসে। তো দেখুন এটা আমি পুরো কমপ্লিট করে নিয়েছি, এটা আমি 4টে লাগিয়ে পুরো কমপ্লিট করে নিয়েছি। তাহলে আমার রানিং কয়েলের কাজ শেষ। এবারে আমরা কি করব, এটাকে ভালো করে বেঁধে নেব কাপড় দিয়ে এবং দু সাইড বেঁধে নেবো, এক সাইড কাপড়। তো বন্ধুরা দেখুন এটা আমি বানিয়ে নিয়েছি, রানিং কয়েল আমার পুরো কমপ্লিট, প্রায় কমপ্লিট হয়ে গেছে রানিং কয়েল। এরপরে দুদিকে প্যাকিং করব, করে এটা কানেকশান করতে হবে এবং এরপরে স্টার্টিং কয়েল লাগাতে হবে। তো বন্ধুরা এর পরের ভিডিওতে আপনারা দেখে নেবেন স্টার্টিং কয়েলটা কীভাবে লাগাতে হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং তারপরে আপনারা কানেকশানটা